আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যেহেতু সামনে শীতকাল, তো আমি চিন্তা করলাম শীতকালের সব থেকে প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে আজকে আমি কথা বলবো মাইক্রোওয়েভ ওভেন নিয়ে। আজকে আমি কথা বলবো আমেরিকান ব্র্যান্ডের ওয়ার্লপুল মাইক্রোওয়েভ ওভেন নিয়ে আজকে আমি আলোচনা করব। ভিউয়ার্স, এখন আপনাদের অনেকেই জানেন না যে মাইক্রোওয়েভ ওভেন কতগুলো ক্যাটাগরি হয়। ঠিক আছে, আমরা নর্মালি হচ্ছে সবগুলোতে গিয়ে বলি ভাই আপনার একটা ওভেন লাগবে। ঠিক আছে, এখন আপনার ফার্স্টে আপনার প্রয়োজনীয়তাটা বুঝতে হবে যে আপনার কোন ধরনের মাইক্রোওয়েভ ওভেন লাগবে। যেমন মাইক্রোওয়েভ ওভেন হচ্ছে তিন ধরনের হয়। একটা হচ্ছে সোলো ওভেন, সোলো মাইক্রোওয়েভ ওভেন, আর একটা হচ্ছে গ্রিল মাইক্রোওয়েভ ওভেন, আর হচ্ছে কনভেকশন মাইক্রোওয়েভ ওভেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে ওয়ার্লপুল ওভেনের সোলো ওভেনটা, তারপর হচ্ছে গ্রিল ওভেন, কনভেকশন ওভেন, তিনটে ওভেন নিয়ে আজকে আমি আলোচনা করব। ফার্স্টে আসি সোলো ওভেন। হ্যাঁ, ওয়ার্লপুল যে সোলো ওভেনটা আছে এটা হচ্ছে 20 লিটার। হ্যাঁ, 20 লিটার একটি ওভেন, খুবই স্মার্ট লুক একটি ওভেন। ঠিক আছে, এটাতে আপনি হচ্ছে নর্মালি একটা খাবার গরম করতে পারবেন খুবই অল্প সময়ে। ঠিক আছে, অল্প সময়ে আপনি খাবারটা এখানে গরম করে দিতে পারবেন। জাস্ট একটা নর্মালি একটা খাবার গরম করতে হলে 30 সেকেন্ডই যথেষ্ট। ঠিক আছে, আর এটা ক্যাপাসিটি হচ্ছে 20 লিটার। আপনি এটার মধ্যে আরেকটা ফেসিলিটিস পাবেন, সেটা হচ্ছে আপনি ফ্রিজের খাবারটা ডিফ্রস্ট করতে পারবেন এটাতে। দ্যাট মিনস হচ্ছে আপনার ফ্রিজে ডিপে রাখা মাছ, মাংস, ফল, সবজি যেটাই থাকুক না কেন, এটা জাস্ট আপনি এখানে দিয়ে ডিফ্রস্ট অপশনে গিয়ে আপনি পাওয়ার লেভেল সিলেক্ট করে দিয়ে স্টার্ট দিয়ে দিলে আপনার খাবারটা নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে পারে খুব সহজেই। ভিউয়ার্স, এখন আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্লপুলের গ্রিল ওভেন যেটা আছে। ঠিক আছে, দেখেন খুবই স্মার্ট একটা লুক। ঠিক আছে, এটা হচ্ছে 25 লিটার এটা ক্যাপাসিটি। ভিউয়ার্স, 25 লিটার। এটার মধ্যে এডিশনাল অপশন হচ্ছে এটাতে যা যা করতে পারবেন এটাতে তো তা করতে পারবেন, এটাতে এডিশনাল আরো কিছু অপশন আছে। সেটা হচ্ছে এটা যেহেতু গ্রিল ওভেন, এটাতে আপনি গ্রিল বা হচ্ছে অন্যান্য দেখা যায় যে পুডিং বা হচ্ছে ফিশ ফ্রাই, সি ফুড, এই টাইপের যে গ্রিল আইটেমগুলো আছে এগুলো খুব ভালোভাবে আপনি এটাতে করতে পারবেন। এই যে ভিউয়ার্স, আমি দেখাচ্ছি এই যে মাইক্রোওয়েভ প্লাস হচ্ছে গ্রিল, হ্যাঁ, গ্রিল কম্বি গ্রিল, এই আইটেমগুলো আপনি করতে পারবেন। এমনকি এখানে অটো ক্লিন একটা অপশন আছে। অটো ক্লিনের সুবিধাটা হচ্ছে আপনি জাস্ট এখানে 3 সেকেন্ড প্রেস করে রাখলে ওভেনটা নিজেকে নিজে ক্লিন করে দিবে। ঠিক আছে, ওভেনের ভিতরে দেখা যায় যে কোনো দুর্গন্ধ বা যে কোনো আপনার জার্মসগুলো অটো ক্লিন দিয়ে একদম ক্লিয়ার করে দিবে। ভিউয়ার্স, এখন ওয়ার্লপুলের সব থেকে প্রিমিয়াম যে কনভেকশন মডেলটা সেটা নিয়ে আমি আলোচনা করব। এটা হচ্ছে ওয়ার্লপুলের কনভেকশন মাইক্রোওয়েভ ওভেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার। হ্যাঁ, 30 লিটার ক্যাপাসিটি। এটার ফার্স্টের লুকটা দেখেন, একদম টোটাল প্রিমিয়াম একটা লুক, তান্দুর সিরিজ। ঠিক আছে, আর হচ্ছে এটার টেকনোলজিটা হচ্ছে জিরো ওয়েল টেকনোলজি, সব ম্যাজিক কুক জিরো ওয়েল টেকনোলজি এই ওভেনটা। ঠিক আছে, ফুললি গ্লাস। ঠিক আছে, একটু যদি আমি আপনাদের ফুল দেখাই, একদম প্রিমিয়াম একটা লুক, যেটা হচ্ছে আপনার কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করবে। আর এটার ফাংশনগুলো যদি আমি একটু বলি, এটাতে হচ্ছে 200+ অটো কুক মেনু দেওয়া আছে। আমি যদি একটু দেখাই ভিউয়ার্স, এই প্রত্যেকটা আইটেম আপনি এটাতে করতে পারবেন। যেমন হচ্ছে পলক পানির, এভিয়াল, মোরো কারি, বাটার চিকেন, গোবি মশালা, বয়েল ডাল, এই টাইপের আপনি 200+ আইটেম অটো কুক করতে পারবেন। মানে হচ্ছে আপনার ম্যানুয়ালি কোনো কিছু সিলেক্ট করতে হবে না, জাস্ট হচ্ছে আপনি এই মেনুগুলো সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিলে অটোমেটিক এই মেনুগুলো করে দিবে। ঠিক আছে, আর এটা 30 লিটার হওয়ার কারণে দেখা যায় আপনার ইউজ করাটা অনেক ইজি হবে। ঠিক আছে, আর এটা অন্যান্য ওভেন থেকে আপনার তেলের পরিমাণটা কম লাগে এটার মধ্যে রান্নাটা করতে। এটাতে অনেক ধরনের আইটেম দেওয়া আছে, যেমন ইন্ডিয়ান কুজিন, সুপস, গ্লোবাল কুজিন, তারপর হচ্ছে ইন্ডিয়ান সুইটস, বেকিং আইটেম, কুইক ডেফ্রোস্ট, স্ন্যাক্স, অনেক ধরনের আইটেম এটাতে দেওয়া আছে ভিউয়ার্স। আর হচ্ছে মাইক্রো প্লাস হচ্ছে গ্রিল, কনভেকশন, প্রত্যেকটা আইটেম দেওয়া আছে এটাতে। হ্যাঁ, কম্বি, ওয়েট, রিহিট, মানে অল আইটেম, এমন কোনো আইটেম নাই যে আপনি এটাতে করতে পারবেন না। ভিউয়ার্স, এখন আমি ওয়ার্লপুল ওভেনগুলোর যে মডেলগুলো দেখালাম সেগুলোর মডেল অ্যান্ড প্রাইসগুলো আমি আজকে একটু শেয়ার করব। এখন এটা হচ্ছে সোলো ওভেন 20 লিটার যেটা দেখিয়েছি, এটা মডেল হচ্ছে ওয়ার্লপুল 20 লিটার ক্লাসিক ব্ল্যাক। হ্যাঁ, এটা ক্যাপাসিটি হচ্ছে 20 লিটার। এটা প্রাইস পড়বে 11,500 টাকা। ঠিক আছে, 11,500 টাকা। আর যে গ্রিল ওভেনটা আমি দেখিয়েছি আপনার ওয়ার্লপুলের গ্রিল ওভেন যেটা, এটা মডেল নাম্বার হচ্ছে ওয়ার্লপুল প্রো 25 জিই ব্ল্যাক। ঠিক আছে, এটা ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার। এটা প্রাইস পড়বে
17,800 টাকা, 17,800 টাকা অনলি। আর যেটা হচ্ছে প্রিমিয়াম কনভেকশন মডেল, সেটা হচ্ছে এটার মডেল নাম্বারটা হচ্ছে ম্যাজিকো 30 লিটার ব্ল্যাক মিরর। ঠিক আছে, এটার ক্যাপাসিটি হবে 30 লিটার, এটার প্রাইস হবে 25,000, 25,000 টাকা। ঠিক আছে ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা একটু শেয়ার করব। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপাইল, আশুলিয়া, ঢাকা। আপনারা যদি সরাসরি শোরুমে আসতে চান, শোরুমে এসেও নিতে পারবেন, বা যদি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করেন, আমাদের সারা বাংলাদেশে সব জায়গায় হচ্ছে আমরা হোম ডেলিভারিটা করে দিতে পারবো ভিউয়ার্স। আর এটা বিভিন্নভাবে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা। আপনারা ক্যাশে পারচেস করতে পারবেন, আপনারা ব্যাংক ইএমআই করতে পারবেন 0% ইন্টারেস্টে অনেক দিন পর্যন্ত। আপনারা হচ্ছে আমাদের শোরুমের মাধ্যমে 90 দিন পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনারা ইএমআই করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ফোন নাম্বারটি যদি একটু শেয়ার করি, আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01713334 732। আপনারা সরাসরি কল করতে পারেন যে কোনো প্রয়োজনীয় যে কোনো ইনফরমেশনে বা অর্ডার করার জন্য, বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনারা অলওয়েজ এই নাম্বারটাতে আমাদেরকে পাবেন। ভিউয়ার্স, আপনারা যারা যারা চ্যানেলটিতে নতুন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।